नमस्कार बंधुरा मनीष बेंगली होमे आपनादेर सकलके स्वागत। शीत पड़ते शुरू करेছে। আমরা তো গ্রামে থাকি, আমাদের এখানে যথেষ্ট ভালো রকম ঠান্ডা পড়ে গেছে। শহরের মানুষদের কাছে হয়তো এখনো ঠান্ডাটা পড়েনি সেই অর্থে, কিন্তু এই বর্ষা শেষ হয়ে শীত পড়ার সময়টা, স্পেশালি কার্তিক অঘ্রাণ মাসটাতে সবারই বাড়িতে ঠান্ডা লাগা, গলা ব্যথা, সর্দি সবারই প্রায় চলছে। তো এগুলোর জন্য তো আমরা অ্যান্টিবায়োটিক খেয়েই থাকি সাধারণত, কিন্তু বাড়িতে তৈরি আজকে আমরা যে জিনিসটা তৈরি করতে চলেছি সেই জিনিসটা যদি আপনারা বাড়িতে তৈরি করে খান তাহলে কিন্তু এই অ্যান্টিবায়োটিক খেয়ে শরীর আরো খারাপ করার কোনো চান্স থাকবে না। এটার জন্য আমরা কয়েকটা জিনিস নিয়ে নেব। এই পাতাটা আগে আপনাদেরকে গাছটা দেখিয়ে দিই, তারপর পাতাটা বলবো। এই গাছটার নাম রাম তুলসী গাছ। আমাদের গ্রামের দিকে এমনি এমনি হয়ে থাকে বিভিন্ন জনের বাড়িতে। তো এই গাছটা যদি কোথাও পান তাহলে বাড়িতে এনে লাগিয়ে রাখবেন, প্রচণ্ড উপকারী। বিশেষ করে এই সর্দি কাশিতে এর পাতা কিন্তু আমাদের গ্রামের দিকে বহুল ব্যবহৃত হয়, এবং করোনা যখন চলছিল তখন আমাদের গ্রামের মানুষেরা এটা প্রচুর পরিমাণে খেতেন। আমি আজকে আপনাদের যে রেমেডিটা দেখাবো এটা আমি আমার এক বান্ধবীর থেকে শিখেছি, তার তৈরি রেমেডি। সে যদি দেখে সে বুঝতে পারবে যে তার রেমেডি আজকে আমি দেখাচ্ছি। এই পাতার সঙ্গে আমি সাধারণ তুলসী পাতা, মানে আমার বাড়িতে যে রাধা তুলসী লাগাই সেই রাধা তুলসী পাতাও কিছুটা মিক্স করব, তাই দুটো পাতাকে তুলে নিচ্ছি একসঙ্গে। এই তুলসী পাতাও কিন্তু অসম্ভব উপকারী। আমি রাম তুলসীর পাতা একটু বেশি করে নিয়ে নিয়েছি, এমনি রাধা তুলসী নিয়েছি কয়েকটা পাতা, কয়েকটা গোলমরিচ নিয়েছি, আর হাফ ইঞ্চ মতো আদা এখান থেকে কেটে ছাড়িয়ে নেব। তারপর আমি আসল প্রিপারেশনে যাব। আদাটাকে কেটে নিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। সমস্ত পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এবার এই সবগুলো জিনিসকে শিলেতে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমাদের বাড়ির মিক্সিটা ইদানিং একটু গন্ডগোল করছে, তাই হসপিটালে গেছে, মানে সারাই করতে গেছে। তো আমি পাতাগুলোকে বেটে নিচ্ছি। একদম মিহি করে বেটে নিতে হবে। পাতাটা মিহি করে বেটে নিয়েছি। এবার এর সাথে আদার টুকরোগুলোকে এবং গোলমরিচগুলোকে দিয়ে দেব। সেগুলো খুব সুন্দর করে এর সাথে মিহি করে পেস্ট করে নেব। পেস্টটা যেন খুব মিহি হয় সেটা খেয়াল রাখবেন, পাতাগুলো যেন থেকে না যায়। বাড়িতে ছোট বাচ্চা থাকলে এটা ভীষণ কাজে দেবে আপনাদের। সারা বছরের জন্য বানিয়ে রেখে দিতে পারবেন।
পুরো জিনিসটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি রসটা বের করে নিয়ে ছিবড়েটা দিয়ে কয়েকটা গুলি বানিয়ে নিয়েছি। রসটাকে আজকে ডাইরেক্টলি খাওয়া যাবে, আর যে গুলিগুলো তৈরি করা হলো এগুলোকে আপনারা চাইলে রোদে শুকিয়ে রেখে দিতে পারেন, অথবা গ্যাস রান্না হয়ে যাবার পর ওই গরম গ্যাসের ওপর একটা থালায় করে রেখে দিলে সেগুলোও কিন্তু শুকনো হয়ে যাবে। কিভাবে খেতে হয় এবারে আপনাদেরকে সেই প্রসেসটা দেখাবো। আমি হাফ চামচ মধু নিয়ে নিয়েছি। হাফ চামচ মধুর সঙ্গে এরকম একটা করে ছোট ছোট বল দিয়ে আপনারা খেয়ে নেবেন। প্রথম দিন যে রসটা বানিয়েছিলাম সেই রসটার সাথে মধু দিয়ে খাবেন। এটা কিন্তু প্রচণ্ড ঝাঁঝ, যেহেতু রাম তুলসী এবং রাধা তুলসী দুটোই একসঙ্গে রয়েছে, দুটোই প্রচণ্ড ঝাঁঝ, আর তার সাথে ঝালও লাগবে, গোলমরিচ আছে বলে গলাটা ভালো লাগবে খেতে। একবার বানিয়ে এটা আপনারা এক সপ্তাহ পর্যন্ত রেখে দিতে পারেন। এই রসটা তো প্রথম দিন খেয়ে নিচ্ছেন, আর তার সাথে এই এগুলো আপনারা 7-8টা যদি বানিয়ে রাখেন তাহলে এক সপ্তাহ ধরে খেতে পারবেন। এটা দিনে 2টো করে খাওয়া যায়, ম্যাক্সিমাম 1টা করেও খেতে পারেন। যদি সর্দির পরিমাণ কম থাকে দেখবেন আস্তে আস্তে নাক দিয়ে জল পড়া ইত্যাদি সব চলে যাচ্ছে। আর যদি দেখেন সর্দি বেশি পরিমাণে বসে গেছে তাহলে এই রকম তাল মিছরি কিনে নিতে পারেন। তাল মিছরি বেশ কিছুটা জলে দিয়ে এটাকে ফুটিয়ে একদম ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নেবার পর তারপরে সেটাকে যদি আপনারা খান তাহলে দেখবেন যে বসে যাওয়া সর্দিটাও কিন্তু উঠে চলে আসছে। আশা করব আপনারা বাড়িতে এটা বানাবেন এবং ট্রাই করে দেখবেন শীতকালে সর্দি কাশি থেকে মুক্তি পেতে। আর যদি সত্যি সত্যি এটা খাবার পর আপনারা উপকার পান তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমরা সবসময়ই থাকি। মনিজ বেঙ্গলি হোম সাবস্ক্রাইব করার অনুরোধ তো সবসময়ই করি আপনাদেরকে, সেই একই অনুরোধ আজকেও করছি। পরের দিন আপনাদের সাথে দেখা হবে অন্য কোথাওখানে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।